শনিবার ভোরে চুলা জ্বালাতে গেলে আগুন ছড়িয়ে পড়ে ঘটে বিস্ফোরণ। এতে ৪ নারী ও এক শিশু সহ দগ্ধ হন ৮ জন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে দগ্ধদের আনা হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। প্রাথমিক অনুসন্ধানের পর ফায়ার সার্ভিস জানিয়েছে ওই বাসার গ্যাস লাইনে লিকেজ ছিল, ফলে রাতভর গ্যাস জমে থাকায় ভোরে ম্যাচ জ্বালাতেই ঘটেছে বিস্ফোরণ। রান্নাঘর অথবা সিলিন্ডারে গ্যাস লিকেজ হচ্ছে কিনা সেটা জানার জন্য আপনি আমাদের সিকিউরিটি গ্যাজেট এসএমবি গ্যাস ইন্ডিকেটর ব্যবহার করুন। আমরা এখন দেখাবো এটা কিভাবে আপনার গ্যাসটা ডিটেক্ট করে। দেখতেই পাচ্ছেন সাথে সাথে হচ্ছে গ্যাস ডিটেক্ট করে ফেলেছে।